অনেক শখে একটা হাফ লাগাইছি। এখন দেখি আমি সাইকেল চালাই না করাত চালাইতেছি কিছু বুঝতেছি না, এত সাউন্ড। সবাই বলে হাসান প্রো 7 এর নাকি রোলিং কম। আমি 2 দিন ধরে ইউজ করতেছি, এই 2 দিনেই বুঝতে পারছি যে এখানে সমস্যাটা কোন জায়গায়। আমি সকালবেলা বের হই, মনে হয় কি এর উপরে কোনো হাফই নেই রোলিং এর, আর যখন বিকালবেলা অফিস থেকে আসি তখন বোঝা যায় যে হাফ যায় না কেন, মানে হচ্ছে সাইকেলটা আমার যায় না কেন এমন হয়। এই যে ফিল পাওয়া যায় যে কাটাগুলোতে যে আওয়াজ হচ্ছে, ওই যে একটা জায়গায় যে বাজতেছে একটা ফিল পাওয়া যায়। এটা যারা প্রতিদিন 20-30 কিলোমিটার রাইড করেন তারা নিলে আমার মনে হয় না ভালো হবে। এই রোডটা আমার অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার বাড়ি থেকে শেওড়াপাড়া পর্যন্ত যে রোডটা, এই রোডটা আসলে অনেক সুন্দর। সামনে হচ্ছে আগারগাঁ মেট্রো স্টেশন।